শ্রীকৃষ্ণের যোগ ধর্মকথন। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসিল জন্মেঞ্জয় পতি, অতঃপর কি করিলা পার্থ মহামতি। সঞ্জয় বলিলা তবে শুনো নৃপবর, কে যে কর্ম করিলা কৃষ্ণ পার্থ ধনুর্ধর। ধনুর্বাণ ধরি বলে কৃষ্ণে ধনঞ্জয়, নিবেদন শুনো মম কৃষ্ণ মহাশয়। দুই দল মধ্যরথ রাখো ক্ষণেক, যতেক বিপক্ষগণে দেখিব প্রত্যেক। কাহার সহিত রণ হইবে প্রথম, কাহে কাহে যুদ্ধ হবে কেবা কার সম। দুই দল মধ্যরথ রাখিলেন হরি, একে একে ধনঞ্জয় দেখেন বিচারী। সর্বগ্রে পিতামহ ভীষ্ম মহাবীর, মন্নত জিনিয়া যার সুন্দর শরীর। মদন পঙ্কজে পূর্ণচন্দ্র পায়ে লাজ, করি কর ভুজ নাশা যিনি খগরাজ। কাঞ্চন পর্বত সিংহ নিন্দিত সুতনু, দীর্ঘবক্ষ বিষস্কন্দ হস্তে দুরধনু। দেখিয়া ব্যথিত হয় পার্থের হৃদয়, তবে পুনঃ দেখে বীর দ্রোণ মহাশয়। আজানুলম্বিত বাহু শ্যাম কলেবর, উন্নত নাসিকা চারু বদন সুন্দর। সৌম্য শান্ত দীর্ঘতনু উচ্চ যেন শাল, মৃগেন্দ্র জিনিয়া কাঠি বক্ষে সুবিশাল। ধীরস্কন্দ ধীরস্থির উজ্জ্বল নয়ন, দেখিয়া হইল পার্থ বিষাদিত মন। ক্রমে অশ্বত্থামা কৃপ প্রতীক নন্দনে, একে একে নিরক্ষিল কইলা গুরুগণে। জ্ঞাতি বন্ধু ভাতাপুত্র পৌত্র গুরুজন, মাতুল বান্ধবে দেখি চিত্তে মনে মন। বুঝিবারে এলো গুরু জ্ঞাতি বন্ধুগণ, কি প্রকারে এসবারে করিব নিধন। যদি আমি যুদ্ধ করি বিনাশিব সবারে, তবে মোর সম নাহি নিষ্ঠুর সংসারে। মোর সম পাপী আর কেহ নাহি হয়, এতেকে ভাবিল চিত্তে বীর ধনঞ্জয়। অবশ হইল অঙ্গ মলিন বদল, শরীর রোমাঞ্চযুক্ত কাঁপে ঘনে ঘন। হাত হইতে খসি তার পরে সরাসন। সকরুণে কৃষ্ণপতি বলেন বচন, অবধানে জগন্নাথ শুনো নিবেদন। বুঝিবারে এলো মোর আত্মীয় স্বজন, কারে অস্ত্র প্রহারিব কার শহরণ। নিজ পরিবারে বধ নহে সুশোভন, দেখিলাম যত বন্ধু অমাত্য সকল। ইহা সবার রণে মারি নাহি কোন ফল, বিফল জীবন মম বাঁচি কোন সুখ। গুরুবন্ধু মারি শেষে দেখি কার মুখ, রাজ্যকার্য নাহি মম জীবন অসার। কাহার নিমিত্তে করি বংশের সংহার, গোত্রপদে মহাপাপ হইবে নিশ্চয়। রাজ্য লোভে কেন করি পাপের সঞ্চয়, জ্ঞাতিবন্ধু বিনাশিব রাজ্য অভিলাষে। যুদ্ধে নাহি কার্যপূর্ণ যাব বনবাসে, শোকেতে বিকল আমি বলহীন তনু। শিথিল আমার দেহ কাপে বক্ষ জানু, আমারে মারে যদি আমি না মারিব। জ্ঞাতিবন্ধু নাশ আমি সহিতে না পারিব, শরীর বিনাশ হয় নহে জীবনাশ। এই রূপে হয় মোর বিভূতি প্রকাশ। ইয়া শুনি অর্জুন বিস্মিত হইল মনে। আমারেও মারে যদি আমি না মারিব। জ্ঞাতিবন্ধু নাশ আমি সহিতে নারিব। এত বলি ধনঞ্জয় তেজি ধনুষর, বিমুখ হইয়া তবে বসে রথপর। অর্জুনে পানে চাহি দেব নারায়ণ, প্রভৃতি তাহারে তবে বলেন বচন। জ্ঞাতিবন্ধু বধ হেতু ভীত তব মন, কি কারণে ক্ষত্রধর্ম কর বিসর্জন। অহংকার করি আগে আসি যুদ্ধ স্থান, সম্মুখ সমরে কেন ছাড়ো ধনুর্বাণ। জ্ঞাতিবধ পাপ যদি ভাব ধনঞ্জয়, কৌরব কহিবে পার্থ পাইয়াছে ভয়। মোহে তুমি আপনারে হইলে বিস্মরণ, উপস্থিত যুদ্ধকাল করে বেরণ। সর্বশাস্ত্রে বিজ্ঞ তুমি মহাবিচক্ষণ, যোগতত্ত্ব কহি কিছু করহ শ্রবণ। শুনিলে মনের ভ্রান্তি হইবে খণ্ডিত, অতএব শুনো পার্থ হইয়া অবহিত। কে কারে মারিতে পারে কেবা কার অরি, সবারে সংহারি আমি সব করি। কর্মমত করে লোক গমনাগমন, যাহার যেমন কর্ম পায় সে তেমন। আমার মায়াতে বন্দি এ বিশ্ব সংসার, আমাতে উৎপত্তি স্থিতি আমাতে সংহার। রজগুণ সৃষ্টিকার্য করি সম্পাদন, সত্যগুণে রক্ষা তমগুণেতে নিধন।
কাল নামে পুরুষ যে মোর মৃত্তিক ধরে, কালেতে ভুঞ্জয় লোক কালেতে সংহারে, আমার বিভূতি হয় তিন ভুবন, সর্বঘটে আত্মরূপে থাকি অনুক্ষণ। ধর্ম ধর্ম দুই মূর্তি আমার স্বরূপে, সর্বত্র সমান আমি এই বিশ্বরূপে। যথা বাল্য যৌবন বার্ধক্য উপস্থান, তেমন জানিহ তুমি সকলই সমান। জীর্ণবস্ত্র ত্যাজি যথা নববস্ত্র পরে, তথা এক তনু ছাড়ি অন্যতে সংসারে। শরীর বিনাশ হয় নহে জীব নাশ, এই রূপে হয় মোর বিভূতি প্রকাশ। ইহা শুনি অর্জুন বিস্মিত হইল মনে, জিজ্ঞাসিল গোবিন্দেরে বিনয় বচনে, বিভূতি বিস্তার বেদ কিরূপ তোমার, শুনিবারে সবিস্তারে আকাঙ্ক্ষায় আমার। এতে শুনিয়া কহে দেবকী কুমার, একে চিত্তে শুনো পার্থ বিভূতি আমার। যত সব বস্ত্র দেখো চতুর্দশ লোকে, সকল আমার মূর্তি জানাই তোমাকে। সর্বঘটে স্থিতি মোর সর্বত্র সমান, শুনো পার্থ যেই রূপে আমি বিদ্যমান। সকল বৃক্ষের মধ্যে আমি যে অশ্বত, নদী মধ্য সুরধনু কহিলাম তথ্য। ঋষি মধ্য নারদ যে আমি মহাশয়, সিদ্ধ মধ্য কপিল যে মোর মূর্তি হয়। গজমধ্য ঐরাবত অশ্বেউচ্চ শোভা, নরমধ্য নরপতি আমারে জানিবা। দেবমধ্য দেবরাজ রুদ্রেতে কপালী, গন্ধর্বেতে চিত্তরথ দানবেতে বলি। নাগেতে অনন্ত নাগ আমারে জানিবে, গ্রহমধ্য দিনকর আমারে মানিবে। যক্ষগণ মধ্য আমি হই ধনেশ্বর, তেজমধ্য নাম ধরি আমি বৈশ্বানর।